ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল প্রিয়াস লাইফ। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নতুন রেসিপি ভেজ চাউমিন। নিরামিষের দিন সবাই একটু ভাবি যে আমরা কি বানাবো সকালে জলখাবারে। প্রত্যেকের বাড়িতেই সবাই একটু চিন্তা করি, কিন্তু এখন যেহেতু শীতকাল তাই প্রচুর সবজি উঠেছে মার্কেটে, তাই ভেজ চাউমিনটা খুব ভালো লাগবে খেতে। অল্প সময়ে কী করে এটা বানানো যায় চলো তার রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। ভেজ চাউমিনের জন্য আমি নিয়ে নিয়েছি টমেটো কুচি, ক্যাপসিকাম, ফুলকপি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা। সাথে মিডিয়াম সাইজের 4টি আলু কেটে নিয়েছি, আর চাউমিন নিয়ে নিয়েছি 3 প্যাকেট। আমরা একটি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা ফুলকপিটা বয়েল করে নেব ভালো করে। দেখে নাও ফুলকপিটা আমাদের ভালো করে বয়েল হয়ে গেছে। এবার আমরা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, সাথে দিয়ে দেবো কেটে রাখা স্লাইস করে রাখা আলুগুলো। এবার আলুটাকে হালকাভাবে একটু ভেজে নেব, আমরা ঢাকা দেব না। আলুটা একটু ভাজার পরে এবার আমরা দিয়ে দেবো ক্যাপসিকাম, বয়েল করে রাখা ফুলকপি দিয়ে ভালো করে একটু হালকা করে ভেজে নিতে হবে। একটু ভালো করে নাড়তে হবে, মিক্সড করে নিতে হবে আলুর সাথে। এটাকে আমাদের মিক্স করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, যাতে সব সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়। দিয়ে একটু নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমরা একটি পাত্রে জল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব চাউমিন, দিয়ে চাউমিনটাকে সেদ্ধ করে নেব।
সবজিটা কতটা সেদ্ধ হলো। তারপর একটু হালকাভাবে নেড়ে নেব। নেড়ে এর মধ্যে আমি কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে আর একটু নাড়বো। নেড়ে আবার 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখে নাও, এদিকে আমাদের চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর থেকে আমরা জলটাকে ঝরিয়ে নেব। নিয়ে চাউমিনটাকে একটি পাত্রে রেখে দেব। চাউমিনটাকে একটু ছড়িয়ে রাখতে হবে যাতে একটার গায়ে একটি লেগে না যায়। এদিকে আমার সব ভাজাগুলো সবজি ভাজা হয়ে গেছে, দেখে নাও। এবার এই ভাজাটাকে একটু লাল করে, যাতে লাল হয়ে যায়, লাল লাল করে একটু ভেজে নেবো আমি। ভাজাটা আমাদের লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চাউমিন অ্যাড করে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। চাউমিনটা ভাজার সাথে ভালো করে একটু মিক্সড করে নেব, যাতে সব চাউমিনটা এর সাথে মিশে যায়। এবার আমি এর মধ্যে চাউমিন মশলা অ্যাড করব, করে একটু ভালো করে নেড়ে নেব। দেখে নাও, পুরো রেডি হয়ে গেছে আজকের আমাদের রেসিপি চাউমিন, ভেজ চাউমিন।